हे गाइस আজকে ডে 2 গাইস আমাদের যা বানিয়ে দিয়েছে না পুরো সলিড। এই যে আমাদের রাইডার লাইভে 5 বার ওর এক্সপেরিয়েন্স গাইস আজকে ডে 2 আমরা শুরু করব উদয়পুর বিচ থেকে। হে গাইস আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচ। তো এখন আমরা টোটোতে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তো উদয়পুর বিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাইরের ভিউটা দেখো গাইস। গাইস এই যে প্লাস্টিকের ময়লাগুলো দেখতে পাচ্ছ গাইস, এগুলো সব সমুদ্র থেকে তুলে এনে ফেলা হয়। তাছাড়াও যেগুলো ইউজ হয় সেগুলো সব এখানে এনেই ফেলা হয়। এই গাইস তো ফাইনালি আমরা বিচে চলে এসেছি। তো দেখো ভিউটা, এখানে এত বালি না ভাই যাচ্ছে না, প্রচুর বালি এই দেখো প্রচুর বালি। আর এই যে গাইস বিচ তোমরা দেখতেই পাচ্ছ। এই যে গাইস বন্ধুরা সব যাচ্ছে। গাইস এই যে দেখো কাকারা এখানটায় জাল ছাড়াচ্ছে, সব মাছ ধরে এনেছে। তো এখন ওগুলো ছাড়াচ্ছে, জালগুলো সব মাছ ধরে এসছে। আর এই যে আমাদের বিচ, উদয়পুর বিচ। এই চিংড়িগুলো গাইস আমরা 8 পিস অর্ডার দিয়ে দিয়েছি। আমরা এখন বসে গেছি আর আমরা এখানে নিয়ে নিয়েছি। চিংড়ি একদম কষা কষা করে দিয়েছে। আর এখানে আছে চানা, আর তার সাথে আসছে আবার পিয়ারা মাখা জমে যাবে। দেখতে পাচ্ছ গাইস কত কাঁকড়া আর চিংড়ি নিয়েছি আমরা 8 পিস টোটাল। দেখো জাস্ট যা বানিয়ে দিয়েছে না পুরো সলিড, তাই না? সত্যি অসাম, তাই না? আর গাইস কত বড় বড় চিংড়ি নিয়েছিলাম, এই হয়ে গেছে চিংড়ি। চিংড়ি তো গুটিয়েই যাবে। হেভি লাগছে গাইস, হেভি। এখনো গাইস অনেক কিছু খাবো। এখন তো শুধু কাঁকড়া নিয়েছি আর গলদা চিংড়ি নিয়েছি, এখনো বহুত কিছু নেওয়া বাকি আছে। চানা আর পিয়ারা মাখা। এই গাইস দেখতে পাচ্ছ জল আমাদের পুরো পায়ে পায়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ পিছনে ঢেউ আসছে আর আমরা চিংড়ি খাচ্ছি আর দাঁড়িয়ে আছি। এই গাইস তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি। আমরা এখন করবো বোটিং। তো চলো তোমাদেরকে দেখায়। এই যে আমাদের বোট আর এই যে শ্বেতা দাঁড়িয়ে। তো দেখতেই পাচ্ছ এই বোটে করে আমরা এখন রাইড করব। তো গাইস আমরা উঠে গেছি, আমরা এখন রাইড করব। খুবই এক্সাইটেড আছি আমরা। ঢেউ কিরম দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। এত ভয় লাগছে, আমি আর কোনোদিন মা গো ঢেউগুলো দিচ্ছে আর এমনি করে চলে যাচ্ছে। অসাম লাগছে গাইস, অসাম। এই যে আমাদের রাইডার, গাইস খুবই এনজয় লাগছে গাইস। সমুদ্রের মাঝখানে আর বাবা বুকটা ধুকধুক ধুকধুক করছে। আর ও তো গাইস খুবই ভয় পায় সমুদ্র দেখে, তার সত্ত্বেও আমরা চড়ছি। তো দেখা যাক। আমার প্রচুর ভয় লাগে। অনেকটা দূরে চলে এসেছি গাইস আমরা এখন। লাইফে ফার্স্ট টাইম এই স্পিড করে উঠলাম। লাইভে 5 বার ওর এক্সপেরিয়েন্স। লাইভে 5 বার আমি একবার চড়েছি। কেমন হচ্ছে আর কিছু জনে ঢেউ দিচ্ছে, মানে পুরো সামনে না দেখলে বোঝাই যায় না। এই গাইস এই যে আমরা এখন যাচ্ছি আর এই মাঝখানে একটা বোট এসে দাঁড়িয়ে আছে। এই গাইস তো এখন আমরা মাঝ সমুদ্রে এসে দাঁড়িয়ে আছি। তো ওয়েট করছি, কিছুক্ষণ পরে আবার ছাড়বে। জলটা ধাকাস ধাকাস করে দেখে বুঝতেই পারছো কত ঢেউ। দেখো চারিদিকে গাইস জল আর জল। হে গাইস আজকে ডে 2 গাইস আমাদের। তো আজকে দেখতেই পাচ্ছ আমি পাঠান শার্ট পরে একদম রেডি হয়ে গেছি। আর এই যে তোমাদের দিদিভাই এখনও রেডি হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা পার্ট 1-এ দেখিয়েছিলাম ডেতে আমরা কী করেছিলাম। কেন রাতে আমরা তেমন কিছু বেরোয়নি, আমরা রুমের মধ্যেই ছিলাম। আমরা ভালো লাগছিল না, স্নান টান করে হঠাৎ করে আমরা এখানে এসে সমুদ্রে স্নান করেছি। তো এই কারণে আমাদের
শরীরটা খুবই খারাপ লাগছিল, মাথা টাথা খুব ব্যথা করছিল, তো এই কারণে আমরা আর রাতে বেরাইনি, কেননা আমাদের বেশি জ্যাকেটও কিছু আমরা আনিনি, বা মোটা সোয়েটার টাইপসের আমরা বেশি কিছু আনিনি। তো জানি একটু পাতলা পাতলাই আমরা ভাবলাম যে অতটা ঠান্ডা হয়তো এখানে থাকবে না, কিন্তু এখানে অনেকটাই ঠান্ডা। তো এই কারণে গাইস আজকেরে আমরা বেরাবো বাইরে, আজকে শুধু দেখাবো। এখন মানে বিকেলবেলা থেকে, এখন বিকেল 4টে বাজে, আমরা এখন কিছু কিছু জায়গায় ঘুরবো আর রাতেও আমরা ঘুরবো। তো আজকে শুধু ওইগুলোই তোমাদেরকে আমি দেখাবো। তো গাইস ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি এখন আমরা এসছি আবার সমুদ্রের ধারে, বিচের কাছে এসছি। তো ঠান্ডা বাবা, এখন বিকেল 5:30 বাজে। তো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখায়, তোটা ঢেউ সমুদ্রে আরো কিরকম লাগছে। পেছনে ছিল অনেকটা আগে, জল অনেকটা উঠে এসেছে, পুরো পাথর অব্দি উঠে এসেছে। এই যে গাইস দেখতেই পাচ্ছ সমুদ্র কতটা জল উঠে এসেছে, এখনো জোয়ার আছে। আর গাইস এই যে দেখতে পাচ্ছ সূর্যটা ডুবছে, সূর্যটা ওখানে গাছের জন্য দেখা যাচ্ছে আর সূর্যটা ডুবছে, যেখানে অরেঞ্জ হয়ে আছে ওই জায়গাটা সূর্যটা ডুবছে। গাইস নাজারা গাইস অসাম লাগছে, অসাম। এখানে এত ঠান্ডা গাইস, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, ধারণার বাইরে গাইস, ধারণার বাইরে। আমরা এখন চলে এসেছি বিচে, এখন বাজে 8টা। তো এখানে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, অক্টোপাস মাছ, তারপরে স্কুইড, তারপরে তোমার কাঁকড়া, অনেক ধরনের মাছ আছে। তো এগুলো সব ট্রাই করবো, চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন একটা নিয়ে নিয়েছি অক্টোপাস, এর থেকে একটু বড় সাইজের অক্টোপাসটা ওখানে আমরা কাটতে দিয়ে দিয়েছি। তো অক্টোপাসের চিংড়ি হবে, তো খেয়ে বলবো যে কেমন লাগছে খেতে। গাইস আমাদের অক্টোপাস ভাজা হচ্ছে, আর এই যে আমাদের কাকু অক্টোপাস ভাজছে, আর এটাই হবে চিলি, এটাই হবে অক্টোপাস চিলি। তো খুবই কাকু এটা অক্টোপাস চিলি হবে তো? হ্যাঁ চিলি হবে। আমরা এখন চলে এসেছি বিচের ধারে, আর বিচের ধারে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে গরম গরম কফি খাচ্ছি, তার মজাটাই আলাদা। ফাইনালি আমাদের অক্টোপাস চলে এসছে, এবার আমি শ্বেতাকে খাইয়ে দেব। ফার্স্ট টাইম খাচ্ছি অক্টোপাস, জানি না খেতে কেমন হবে, তো খেয়ে তোমাদের বলবো যে কেমন খেতে, ভালো হবে যদি। ফার্স্ট টাইম খেয়ে দেখ, গলায় গিয়ে যদি আটকে যায় তখন কি করব? কিছুই হবে না, খেয়ে নাও, নমো করে খেয়ে নাও। ভালো লাগে খেতে, রান্না করতে পারিনি। সিরিয়াসলি মনে হচ্ছে যে বাবুল গাম খাচ্ছি, মানে পুরো মানে মানে টানলে কি হয় না চুইং গাম টাইপসের, ঠিক অমনি। মুরগির যেমনি স্টমাক যেমনি কচকচ করে অমনি টাইপসের, অতটাও ভালো না, কিন্তু গ্রেভি গ্রেভি করে বানিয়েছে, মোটামুটি ভালো লাগছে, আমার তো ভালো লাগেনি। তোমার দাদা খেয়ে বলবে যে কেমন। এরকম একটা আস্তে আস্তে ভাব মতন, ফার্স্ট কথা। সেকেন্ড কথা তো গলা থেকে নাবছেই না, এর থেকে মুরগির গিলামেটা অনেক ভালো সত্যি করে। তো গাইস আমরা রাতের ডিনারে নিয়ে নিয়েছি রুমালি রুটি আর ছোলা বাটোরা, আর তার সাথে থাকবে তন্দুরি রোস্ট চিকেন। এই যে গাইস দেখতেই পাচ্ছ আমাদের তন্দুরি রোস্ট চিকেন রেডি হচ্ছে। গাইস আমাদের তন্দুরি রোস্ট চিকেন হয়ে গেছে, এই যে 2 জায়গায় প্যাকিং করে দিয়ে। তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে গাইস, আর এখন আমরা হোটেলে গিয়ে করব ডিনার। তো আজকে এই ভিডিও গাইস এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পার্ট 3 তে। তো চলো আজকে এর মতন টাটা।